আজকে চলে এসেছি হচ্ছে একটা ইটিং শো নিয়ে। তো আজকে কত কিছু খাবো দেখো শুধু। সেটা হচ্ছে এক থালা নিয়ে নিয়েছি হচ্ছে ভাত, সাথে রয়েছে হচ্ছে লুচি, আর এইদিকে রয়েছে হচ্ছে গরম গরম বেগুন ভাজা, আর এইদিকে রয়েছে হচ্ছে স্যালাড, আর গরমের একদম আদর্শ হচ্ছে আমের টক, আর রয়েছে হচ্ছে মাটন ডাক বাংলো। তো চলো খাওয়াটা শুরু করা যাক। কোনটা দিয়ে শুরু করব প্রথম? চলো ভাতের সাথে আগে মাটনটা দিয়ে শুরু করি, তারপর লুচি, তারপর সব আস্তে আস্তে খাওয়া। দেখেই তো জিভে জল চলে আসছে। খাবোটা কি? একটা ধামসা আলু নিয়েছি, গরম গরম পুরো মাংসের ডাক বাংলো দিয়ে একটু গ্রেভি লাগবে, এক থালা ভাত। একটু আলু ভেঙে নিই, আলুটা গরম আছে। মাংসটা সকালবেলা ম্যারিনেট করিয়ে রেখেছিলাম, তারপর এখনই একদম গরম গরম করে খাচ্ছি। মাটনটা জাস্ট নিজে করেছি, নিজেই বলছি, অসাধারণ খেতে হয়েছে, খুব ভালো। আর স্পাইসি আছে বেশ, লঙ্কা টঙ্কা দিয়ে করা, ঝালটাও বেশ ভালোই লাগছে। চলো আমের চাটনিটা
ভাত কমপ্লিট, এবার লুচি। বেগুন ভাজা, এটা অনেকটা বেগুনি স্টাইলে করেছি, তোমরা বুঝতে পারছো কি না জানি না। দেখো বেগুনি স্টাইলে করেছি। মাংসটা সেদ্ধও হয়েছে খুব ভালো। আজকের মতো খাওয়া শেষ, পুরো এক থালা ভাত, লুচি সব শেষ হয়ে গেছে। এটা পড়ে আছে, সেটা হচ্ছে হাড়। চলো আবার এরকম ইটিং শো নিয়ে তোমাদের সামনে আসবো, একটু অন্যরকম ভিডিও। এটা ডেলি ব্লগ, ঘোরাঘুরি বাদ দিয়ে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।